বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের এলাকার দৃশ্য, রাস্তার দৃশ্য। তো আমাদের রাস্তায় এরকম জ্যাম আগে কখনো আমরা এলাকাবাসী দেখিনি। কারণ এই জ্যামটার কারণ হইতেছে আপনার ওই ফকিরবাড়ি রোডের সব যাতায়াতের যে গাড়িগুলো ছিল সব এই রাস্তা দিয়ে আমাদের এই রাস্তা দিয়ে ঢুকছে, তার জন্য এই বিশাল বড় জ্যাম। আপনার বাঁ পাশের গাড়িগুলো দেখতে পাচ্ছেন সেগুলো তো নড়তেই পারতেছে না, আর ডান পাশে যাও মানে যাইতেছে একটু একটু করে যাইতেছে, আর বাঁ পাশে তো টোটালি অফ। আজকে দুপুরেও পুরো রাস্তা ফাঁকা ছিল, আর এখন দেখেন কি অবস্থা।